এটা সেনাবাহিনীর বিমান। You see the beauty of this aeroplane. AKG. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দড়িপাড়া আছি। আমাদের পিছনে দেখছেন এখানে মূলত রানওয়ে একটি বিমান আসছে, তা আমাদের সাথেই থাকে। সুপ্রিয় দর্শক, আমরা দলিপাড়ায় আছি। এখন আমরা তুরাগের দিকে চলে আসছি। শর্টকাটে চলে আসছে, খুবই চালা। There are a lot of people are coming here. Right? সুপ্রিয় দর্শক, আমরা দলিপাড়া আসছি। এটা মূলত এখানে বিমানের রানওয়েটা। আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন অনেক দর্শক এখানে আসছে এটা দেখার জন্য এবং ঘোরার জন্য। এই যার পিছনের অংশটাই কিন্তু এগিয়ে এসে সেটা এখানে নামে, আর এখানে লাইটিং দেওয়া আছে পিছনেই। সুপ্রিয় দর্শক, এই যে এই দলিপাড়া এই তুরাগের অংশই মূলত এখানে বিমানটা, এটা মূলত একদম রানওয়ের যে মেইন অংশটা, এখান থেকে বিমান আসলে এই যে সামনের অংশটা সেখানে এটা নামে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আরেকটি বিমান আসছে। আপনারা আমরা আরেকবার এসেছিলাম। এটা মূলত দলিপাড়া, যেটা তুরাগে অবস্থিত। আমরা উত্তর অতিক্রম করে এখানে চলে আসছি। এখন আরেকটি বিমান আসছে, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের দেখাচ্ছি। এটা সেনাবাহিনীর বিমান। অনেক আওয়াজ।
সুপ্রিয় দর্শক, আরেকটি বিমান আসছে, সেটা আমরা লাইভ দেখে বুঝতে পেরেছি। এটা আসলে অনেক দূরে, তো আমাদের সাথেই থাকুন। দূর থেকেই সে জানান দিচ্ছে। এখানে অনেকে আসছেন এই বিমান, এই রানওয়ে দেখার জন্য। এই পাঁচটা শুধু বিমান নামে, আর আবার বিমান উড্ডয়ন হয়, এদিকে ল্যান্ড হয়। বিমানটা আসছে, এই যে বিমানটা আসছে। আকাশে মেঘ আছে এবং এই মেঘের কারণে আকাশের সৌন্দর্য অনেক বেড়ে যাচ্ছে। আমরা এবার এটাকে একটু এই পাশ থেকে নেব। সুপ্রিয় দর্শক, বিমানটা কাছাকাছি চলে আসছে, এর সাথেই থাকুন। এই যে মরিচিকা দেখা যাচ্ছে, একটা জেট বিমান উঠছে। অনেক বিমান দেখা যাচ্ছে ভিতরে। কত ভাই? 1,40,000। প্রিয় দর্শক, এখানে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। উঠছে অন্য জায়গায়, কিন্তু এখানে শব্দ বিমান বাংলাদেশ, এটা এখন উড্ডয়ন করবে, আরো অনেকগুলো টেক অফের অপেক্ষায় আছে। সুপ্রিয় দর্শক, একটা ছোট হেলিকপ্টার, হেলিকপ্টারটা ওইখানে নামছে।
দর্শক দর্শক আরেকটি আসছে, এটা আলো দেখা যাচ্ছে এখনো অনেক দূরে। সুপ্রিয় দর্শক, এখন আরেকটি বিমান আসছে। আমরা দলিপাড়ায় আছি, এটা মূলত রানওয়ে, এটা এখনই নামবে। ইটস আ কামিং, ইউ সি দ্য বিউটি অফ দিস এরোপ্লেন। জি, থ্যাংক ইউ। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসছে ঘোরার জন্য। মূলত আপনি আসতে পারেন মূলত বিকেলের দিকে, এটা জমে ওঠে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘুরতে। এটা হচ্ছে নভোয়া ছোট বিমান। প্রিয়জনের জন্য অনেকে ভিডিও করে নিয়ে যাচ্ছে, অনেকে তার ট্রাভেলিং ব্লগিং জন্য ভিডিও করছে। যে একটা বিমান উঠছে, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এটা উড্ডয়ন করলো। আরেকটা আসছে অনেক দূর থেকে, লাইটিং দেখা যাচ্ছে। বাংলাদেশ বিমানের নিজস্ব নিরাপত্তা বাহিনী এখানে কাজ করছে। রেগুলার ফোর্স যারা আছে এখানে আছে। সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখছেন একটা বিমান, সুপ্রিয় দর্শক আরেকটি বিমান চলে আসছে। দর্শক, এখানে অনেক পর্যটক এবং দর্শনার্থী আসছেন এটা দেখার জন্য। এই যে আমার সাথেই আছেন ওনারা। এভাবে বিকালবেলা মূলত অনেকে আসেন এটা দেখার জন্য। আপনারাও যারা আসেননি এখনো। সুপ্রিয় দর্শক, আরেকটি বিমান আসছে। দৌড়বা
দর্শক আরেকটা বিমান আসছে। দেখতে পাচ্ছি আমাদের কাছে দলিপাড়া রানওয়ে নিয়ে ছিল আমাদের ভিডিও উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি সবাই ভালো।